আগের ভিডিওতে কথাটা শেষ করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে এখানে কন্টিনিউ করছি। তো লোকটা তার ওয়াইফকে খুন করে নিজেকেও মেরে ফেলে দিয়েছিল, কিন্তু ভাগ্যবশত সে বেঁচে যায়। হসপিটালে সে এখনও ঠিকঠাক আছে, কিন্তু সমস্ত পুলিশ, তারপর গ্রামের সমস্ত মানুষজন সবার সামনে সে স্বীকার করে নেয় যে সেই তাকে মেরেছিল। আর মহিলাটা সত্যি বলতে মারা গেছে, কিন্তু এর পিছনে একটা অনেক বড় রিজন রয়েছে, যেটা আজকালকার দিনে প্রায় প্রতিটা পাড়ায় ঘটে থাকে। এটা কোনো অসম্ভব কিছু